আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্ট হচ্ছে হার্ট সাউন্ড ক্লাসিফিকেশন ফর ডিজিজ ডায়াগনোসিস ইউজিং পিসিজি সিগন্যালস। তো পিসিজি সিগন্যাল বেসিক্যালি হার্টের সাউন্ডের অডিও সিগন্যাল, যেটা হচ্ছে যেখানে আপনার S1 S2 পিক থাকে এবং কিছু অ্যাবনর্মাল পিকও থাকতে পারে। আমাদের টার্গেট হচ্ছে আমরা নর্মাল এবং অ্যাবনর্মালটা ডিটেক্ট করতে চাচ্ছি আর কি সিগন্যাল প্রসেসিং মাধ্যমে। তো আমাদের ডেটা সেট নিয়েছি হচ্ছে আমরা ফিজিওনেট কার্ডিওলজি চ্যানেল 2016 সাল থেকে। তো আমাদের ফার্স্টে সিগন্যালটাকে প্রসেস করতে হয়েছে। প্রসেসিং আমরা কীভাবে করেছি, আমরা ফার্স্টে সিগন্যালটাকে ডাউন স্যাম্পল করেছি 1000 হার্টজে এবং আমরা মাল্টি স্টেজ ফিল্টারিং ইমপ্লিমেন্ট করেছি এখানে। এরপর আমরা শ্যানন এনার্জি এনভেলপ ক্যালকুলেশন করেছি। তো এটার জন্য আমাদের 20 মিলি সেকেন্ডের উইন্ডো লেগেছে 10 মিলি সেকেন্ড ওভারল্যাপিংয়ের মাধ্যমে। তারপর আমরা হচ্ছে থ্রেশহোল্ডিং সেট করে S1 S2 পিক ডিটেক্ট করেছি এবং S1 S2 আর আন্ডারে যে লোবগুলো ছিল সেটার এরিয়া বের করে স্ট্যান্ডার্ডের চেয়ে কম্পেয়ার করে আমরা নয়েজি লোবগুলো ক্যান্সেল আউট করেছি। তো আমরা কিছু ফিচারও এক্সট্রাক্ট করেছি, সেটা হচ্ছে S1 S2 অ্যাম্পলিটিউড, সিস্টোলিক ডায়াস্টোলিক ডিউরেশন এবং RMS ভ্যালু, যেটা আমার এনার্জি ইন্ডিকেট করে। তো আমাদের আলটিমেট রেজাল্ট দেখা যাচ্ছে যে আমাদের অ্যাকুরেসি এসেছে 59.9%। এটার কারণ কি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা অডিও ফাইল হচ্ছে ডিফারেন্ট এবং এটার নয়েজ ক্যান্সেলেশনের ধরনটাও ডিফারেন্ট হবে। এবং আমরা যে থ্রেশহোল্ড সেট করেছি এখানে, থ্রেশহোল্ডটা হচ্ছে প্রত্যেকটা অডিও ফাইলের জন্য ছিল স্ট্যাটিক, অর্থাৎ এগুলো যেটা দেখা যাচ্ছে সেটা প্রত্যেকটা ছিল হচ্ছে স্ট্যাটিক, ডাইনামিক না। সো ডাইনামিক করার জন্য আমরা আলটিমেটলি শিফট করেছি হচ্ছে আমাদের মেশিন লার্নিং মডেলে, যেটা আমাদের ফাইনাল কোড। তো আমরা হচ্ছে ক্লাসিক্যাল ওয়ে থেকে আমরা এমএলএ শিফট করি। তো ক্লাসিক্যাল ওয়েতে যেহেতু আমাদের ম্যানুয়ালি থ্রেশহোল্ডগুলো সেট করতে হচ্ছিল এবং আমাদের খুব বেশি ফিচার নিয়ে কাজ করতে পারতেছিলাম না, বাট এমএলএ আসার পরে আমরা অনেক বেশি ফিচার নিয়ে কাজ করতে পারছি এবং এমএল যেহেতু এই ফিচারগুলো অটোমেটিক ট্রেন করে ডাইনামিক্যালি থ্রেশহোল্ডগুলো সেট করতেছিল, তো আমাদের অ্যাকুরেসি অনেক ইনক্রিজ হয়েছে। তো আমরা ডিরেক্টলি কোডে চলে যাই। তো আমরা প্রিভিয়াসলি যে ডাটা সেটটা ইউজ করছি ফিজিওনেট 16 থেকে, ওই ডাটা সেটগুলো আমরা এখানে ইউজ করছি। তো শুরুতে হচ্ছে আমরা এখানে ডাটা সেটগুলোর অ্যাক্সেস নিচ্ছি এবং কোনো ডাটা সেট আনঅ্যাভেলেবল আছে নাকি এটা চেক করছি। তো আমাদের মোটামুটি 3240টা অডিও ফাইল ছিল। এই অডিও ফাইলগুলো নিয়ে আমরা মেনলি কাজ করছি। তো এই ডাটাগুলো আমরা অ্যাক্সেস নেওয়ার পরে আমরা এই ডাটাগুলো থেকে ফিচার এক্সট্রাক্ট করছি। তো এক্সট্রাক্টেড ফিচারগুলোর মধ্যে আমরা হচ্ছে কিছু টাইম ডোমেইন ফিচার ছিল, ফ্রিকোয়েন্সি ডোমেইন ফিচার ছিল, তারপর এফসিসি ফিচার ছিল। টাইম ডোমেইনের মাঝে হচ্ছে আমাদের RMS অ্যাম্পলিটিউড, জিরো ক্রসিং রেট, পিক টু পিক অ্যাম্পলিটিউড এগুলো ছিল। ফ্রিকোয়েন্সি ডোমেনের মাঝখানে হচ্ছে ডোমিনেন্ট ফ্রিকোয়েন্সি কোনটা, 5 ব্যান্ড পাওয়ার ফিচার্স, এগুলো আমরা দেখছি। এফসিসি ফিচারের মাঝখানে বেশ কিছু ফিচার আমরা দেখছি। আচ্ছা, তো তারপর এখানে আমরা এখানে আমরা ফিচারগুলো আসলে এক্সট্রাক্ট করছি। তো এই যে আমরা যে ফিচারগুলোর কথা বলতেছিলাম এখানে এগুলো এক্সট্রাক্ট করা হয়েছে। এখানে সব যে ফিচারগুলো এক্সট্রাক্ট করছে সেগুলো করা হয়েছে এখানে। তো এখানে হচ্ছে আমাদের যে ফ্রিকোয়েন্সিটা আছে এগুলোকে আমরা 5টা ব্যান্ডে ভাগ করছি। ভাগ করে হচ্ছে আমরা এই ব্যান্ডগুলোকে প্রতি ব্যান্ডের পাওয়ারটাকে আমরা যোগ করছি, যোগ করে এগুলোকে আমরা ফিচার হিসেবে এক্সট্রাক্ট করছি। তো এখানে সবগুলো ফিচারের ভ্যালু অ্যাসাইন করা হয়েছে। তো আমরা মোটামুটি 25+ ফিচার নিয়ে কাজ করছি। তো ফিচার এক্সট্রাকশনের পর আমাদের নেক্সট টার্গেট হলো এই ফিচারগুলোর উপর অর্থাৎ হার্ট সাউন্ডের বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্সের উপর মডেলকে ট্রেন করানো। তো এর জন্য আমাদের ট্রেনিংয়ের আগে ডেটাকে প্রিপ্রসেস করতে হবে। তো প্রিপ্রসেসিংয়ের ধাপ হিসেবে এখানে আমরা ক্লাস লেভেলকে স্ট্যান্ডার্ড নিউমেরিক ফরম্যাটে কনভার্ট করেছি। তাছাড়া ক্লাস ডিস্ট্রিবিউশন এবং ইমব্যালেন্স চেক করেছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের টোটাল ডেটা সেটের মধ্যে 2575টি নর্মাল অডিও এবং 665টি অ্যাবনর্মাল হার্টের অডিও রয়েছে। আর ডেটা ইমব্যালেন্স এখানে দেখতে পাই 3.9:1। তো পরবর্তীতে আমরা ট্রেন এবং টেস্টের জন্য ডেটাকে স্প্লিট করব। তো স্প্লিট করার জন্য আমরা স্ট্র্যাটিফাই মেথড ইউজ করেছি, যেহেতু আমাদের এখানে এখানে ডেটা ইমব্যালেন্স রয়েছে। তো যদি আমরা স্ট্র্যাটিফাই ইউজ করি তো সেক্ষেত্রে ট্রেনিং এবং টেস্টের ক্ষেত্রে ক্লাস ডিস্ট্রিবিউশন সেম থাকে। এর পরবর্তীতে আমরা হলো মডেল ট্রেনিংয়ে চলে যাব। তো মডেল ট্রেন করার ক্ষেত্রে প্রথমে আমরা ট্রেনিং ডাটাকে প্রস্তুত করেছি ফাইল নেম এবং ক্লাস বাদ দিয়ে, শুধুমাত্র ফিচারগুলো নিয়েছি আর টার্গেট লেভেলকে আলাদা করেছি। এরপরে আমরা যাচ্ছি হলো হাইপার প্যারামিটার গ্রিড সার্চে। তো এখানে আমরা বিভিন্ন N7 মেথড ট্রাই করেছি, ব্যাক, অ্যাডাবুস্ট, জেন্টেল বুস্ট, এবং প্রত্যেকটি মেথডের জন্য এক ভিন্ন ভিন্ন সাইকেল নাম্বার এবং লার্নিং রেট ইউজ করেছি যেন আমরা বেস্ট কম্বিনেশনটা পাই। তাছাড়া আমরা এখানে বেসলাইন মডেল ট্রেন করেছি কম্পারিজনের জন্য। এখানে আমরা বেসলাইন মডেল হিসেবে নিয়েছি হলো ডিসিশন ট্রি, SVM এবং KNN, যেগুলো যাতে বোঝা যায় যে এনসেম্বল মডেল থেকে মডেল এগুলো থেকে বেটার পারফরমেন্স দিচ্ছে কিনা। প্রত্যেকটা মডেলের ক্ষেত্রে ক্রস ভ্যালিডেশন অ্যাকুরেসি ক্যালকুলেশন করেছি এবং
ক্রস ভ্যালিডেশন অ্যাকুরেসি মানে হলো ডেটাকে কয়েক ভাগে ভাগ করে মিন অ্যাকুরেসি বের করেছি, যাতে নিশ্চিত হওয়া যায় যে মডেল নতুন ডেটাও ভালো করবে কিনা। আমরা আমাদের মেশিন লার্নিং যে মডেলটি সেটি অলরেডি ট্রেন করে ফেলেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা 4টি মডেল ট্রেন করছি: এনসেম্বল মেথড, ডিসিশন ট্রি এবং এসবিএম আর কেএনএন। 4টি মডেল ট্রেন করার পর আমরা যে অ্যাকুরেসিগুলো পেয়েছি, এরপর আমরা এটাকে আননোন যে ডাটা সেটগুলো আছে 20%, সো এটার উপর আমরা এক্সট্রা টেস্ট করেছি। টেস্ট করে যে আমরা অ্যাকুরেসিগুলো পেয়েছি, এটা এখানে দেখতে পাচ্ছি যে এনসেম্বল মেথডে এই অ্যাকুরেসিটা আসে, ডিসিশন ট্রি মেথডে অ্যাকুরেসি আসে, এসবিএম মেথডে, এরপর কেএনএন মেথডে অ্যাকুরেসিটা আসে। সো এখান থেকে আমরা ওভারঅল অ্যাকুরেসি জাজ করে সবচেয়ে বেস্ট অ্যাকুরেসিটা পেয়েছি যে এনসেম্বল মেথডটা আছে, সেটার জেন্টেল বুস্ট মেথডে। এক্ষেত্রে অ্যাকুরেসি আমরা সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এখন যদি আমি প্লটে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের র ওয়েভফর্মটা এমন ছিল, এরপর এনভেলপ ডিটেকশন করে আমরা এই ওয়েভফর্মটা পেয়েছি। এরপর ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন যে প্যারামিটার, সেটা আমরা এখান থেকে পাই 0 ক্রসিং রেট। এরপর আমরা যে পাওয়ার স্পেকট্রাল ডেন্সিটি, সেটা এখান থেকে পাই। এখানে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যে অ্যাকচুয়াল হার্ট রেট যেটা, সেই ফ্রিকোয়েন্সিতে আমাদের যে পাওয়ারটা সেটা অনেক বেশি, আর যেটা হাই ফ্রিকোয়েন্সিতে আমাদের অ্যাবনর্মালটাতে শুধু কিছুটা পাওয়ার স্পাইক দেখা যাচ্ছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে এটা অ্যাবনর্মাল। সো এরপর আমরা পেয়েছি এমএফসিসি যে অ্যাবনর্মাল যেটা সেটা পেয়েছি। এরপর আমরা দেখবো ফিচার কোরিলেশন ম্যাট্রিক্স। তো এই ক্ষেত্রে যেসব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইয়েলো বা গ্রিন ইয়েলো, সেসব ম্যাট্রিক্স, সেসব যে প্যারামিটারগুলো আছে, এগুলো অ্যাকচুয়ালি একজন আরেকজনের সাথে অনেক বেশি রিলেটেড। কিন্তু যে আমরা যে ব্লুগুলো দেখতে পাচ্ছি, ব্লু বক্সগুলো, সো এই ক্ষেত্রে এর করেসপন্ডিং যে প্যারামিটার দুটো, এটা অনেক বেশি কম রিলেটেড। সো এই ক্ষেত্রে এখান থেকে মেইনলি আমাদের যে মডেলটি আছে, মেশিন লার্নিং মডেলটি আছে, সেই ডিসিশন নেয় যে কোনটার ভ্যালু কেমন হবে, কোনটার ভ্যালু কতটুকু হবে। সো এরপর আমরা যে ফাইনালি যে রেজাল্টটা দেখতে পাই, সেটা হলো যে আমাদের যে নর্মাল ডিটেকশনটা করতে পারছি 96% এবং অ্যাবনর্মাল ডিটেকশন করতে পারছি 73%। এখন এই ক্ষেত্রে আমাদের যে প্রবলেমটা, সেটা হলো আমাদের যে ডাটা সেটের ডাইভার্সিটি একটু কম ছিল, এই কারণে আমাদের অ্যাকুরেসি একটু অ্যাবনর্মালের ক্ষেত্রে একটু কম এসেছে। সো এই ক্ষেত্রে আমরা যদি ফার্দার ডিএলএল যদি আমরা ফার্দার ইউজ করি, তাহলে আমাদের অ্যাকুরেসি আরও বেশি আসার সম্ভাবনা রয়েছে। সো আমাদের যে ফুল প্রজেক্টটি হলো, সো এই ক্ষেত্রে আমাদের প্রথমে আমরা ট্রাই করেছিলাম যে ক্লাসিক্যাল মেথডে আমাদের প্রজেক্টটি করার জন্য, কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে থ্রেশহোল্ড ভ্যালুগুলো থাকে, সেগুলো আমাদের হার্ড কোড করতে হয়, যেটা ডাইনামিক ডাটা সেটের জন্য, ডাইভার্স যে ডাটা সেট, সেগুলোর জন্য এটা পসিবল না। সো এই কারণে আমরা ফাইনালি গিয়ে মেশিন লার্নিংয়ের হেল্প নিয়েছি, যেখানে মেশিন লার্নিং নিজে থেকেই যে আমাদের অপটিমাল থ্রেশহোল্ড ভ্যালুটা আছে, সেটা সে ডাইনামিক ডাটা সেট থেকে সে নিজে লার্ন করে। থ্যাংক ইউ।